নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা এই করোনা মহামারীতে এখন যে হারে করোনা ছড়িয়ে গেছে তাতে মানে করোনা এখন মহামারী বলা চলে। তা সেই সময় আপনারা আশা করি সবাই ভালো আছেন, ঘরে আছেন। তা আপনাকে আজ মানে এটা আমার যে অভিজ্ঞতা থেকে আমার আজকে 18 দিন চলছে ওর পোস্ট করোনা অর্থাৎ করোনা হওয়ার মানে পরে মানুষের বিভিন্ন রকমের লক্ষণ দেখা যায়। তার মধ্যে আমি একটি লক্ষণ সবথেকে বেশি যে লক্ষণটা দেখা যায় এবং সেটা কী মানে সেই লক্ষণটা আপনি এটা আমার ক্ষেত্রেও হয়েছিল, তা সেটা আমি কিভাবে ওভারকাম করেছি সেটা সম্বন্ধে আপনাকে আমি বলবো। এটাকে বলা হচ্ছে অ্যাক্টিভ সাইকেল। মানে এরকম বিভিন্ন মানে আমাদের শরীরের মধ্যে কি হয়, আমাদের যে ফুসফুসের মধ্যে যে বিভিন্ন যে মানে বায়ুথলি থাকে তার মধ্যে কফ জমে থাকে, তারপরে আমাদের শ্বাস নিতে কষ্ট হয়। তা আমাদের ওই কফগুলোকে মানে মানে বের করতে হবে। তা বিভিন্ন প্রসেসেও মানে বিভিন্ন মানে ফিজিওথেরাপি বিভিন্ন প্রসেসে এই কফগুলো বের করা যায়। তার মধ্যে একটা প্রসেস আপনাদের যেটা বলছি সেটার নাম হচ্ছে অ্যাক্টিভ সাইকেল অফ ব্রিদিং টেকনিক। অ্যাক্টিভ সাইকেল অফ ব্রিদিং টেকনিক মানে আমাদের শরীরের ফুসফুসে যে কফগুলো আছে কফগুলোকে তোলার জন্য সেটা একটা প্রসেস দেখাচ্ছি। এই সিস্টেমগুলো যদি আমি আপনাদের করে দেখাবো, যদি আপনারা এটা করেন তাহলে আপনারা অনেকটা উপকার পাবেন এবং আপনার শরীরের মধ্যে কফটা যদি বেরিয়ে যায় তাহলে আপনাদের শ্বাস নিতে অনেক সময় একটু প্রবলেম হয়, সেই প্রবলেমটাও হবে না। আর আপনার বুকে চেস্ট পেন বা এরকম বিভিন্ন রকম যেটা আমার হয়েছিল সেটাও আপনার ভালো হয়ে যাবে। এটা এবারে যদি আপনার বেশি বাড়াবাড়ি হয় অবশ্যই ডাক্তার দেখাবেন, কিন্তু এটা আপনার মোটামুটি যেটা হচ্ছে প্রত্যেকটা মানে যে কোনো করোনা যাদের হয়েছে তাদের হয়তো সবারই মনের মধ্যে একটা ভয় থাকে যে হয়তো আমাদের হয়তো করোনা ইনফেকশন, হয়তো ফুসফুস ইনফেকশন হয়তো হয়েছে। ফুসফুসে যদি ইনফেকশন হলে আপনার তো ভেতরে যদি কফ তো যে বসে থাকে সেই কফটাকে তো অবশ্যই বার করতে হবে। তা আমি একটা টেকনিক আপনাদের বলছি, এই টেকনিকটা আপনারা যদি করতে পারেন তাহলে কিন্তু কফটা ধীরে। এর 3টে ফেজ আছে। প্রথম ফেজটা হচ্ছে ব্রিদিং কন্ট্রোল। ব্রিদিং কন্ট্রোল মানে এখানে আপনি পেটে একটা হাত দেবেন আর বুকের মধ্যে একটা হাত দিলেন। হাত দিয়ে আপনি কি করলেন, মানে দেখুন অক্সিজেনটাকে নাক দিয়ে জুড়ে টানছি, টেনে বুকটাকে ফোলাচ্ছি। আমি কিন্তু বুকটাকে না, সরি, আমি পেটটাকে ফোলাচ্ছি। পেটটাকে ফুললো, তারপরে আবার পেটটাকে নামিয়ে দিলাম। তার মানে কি আমি এটা হচ্ছে এইভাবে আমি আপনাদের দেখাচ্ছি 20 থেকে 30 সেকেন্ড এভাবে করবেন। এটাকে বলছি ব্রিদিং কন্ট্রোল। মানে এইভাবে রাখলেন, রেখে একটুখানি রেখে তারপরে ছাড়বেন। এবার আপনি যতখানি আপনি পারেন 20 সেকেন্ড 30 সেকেন্ড পারেন, এভাবে আপনি 2 থেকে মানে 3বার এটা করলেন। তারপরে যেটা সেটা হচ্ছে থোরাক্স এক্সপেনশন এক্সপ্লেন করতে হবে। তার জন্য কি করতে হবে, এটা আপনাকে এই যে এটা হচ্ছে আপনাদের মানে এটা অনেক সময় কি হয়, এটা আপনাদের হচ্ছে মানে এটাকে আপনাদের এই যে আমাদের যে ফুসফুসটাকে এটা ফোলাতে হবে। তাহলে সেটা কি করবেন, দু হাতে এটা চেপে ধরলেন, এই দুদিকটা চেপে ধরলেন, টানলেন, টেনে সামনের দিকে সামনের দিকে আপনার এই যে বুকটা সামনের দিকে নিলেন, আবার ছাড়লেন। এরকম করে নিয়ে আপনি 3-4বার করলেন। এরপরে কি হয়েছে, 1 নম্বর 2 নম্বরটা আবার আপনি 2বার করে করবেন। 1 নম্বর 2 নম্বর 2বার করে করবেন। এটা হয়ে গেল। এটা করলে কি হবে, আপনার ফুসফুসটা এক্সপ্যান্ড হচ্ছে, আবার নামাচ্ছেন। টানলেন, জুড়ে নিঃশ্বাস নেবেন, নাক দিয়ে টানলেন, মুখ দিয়ে ছাড়বেন। নাক দিয়ে ছাড়লেন, যতটা পারবেন নিতে পারবেন, আবার মুখ দিয়ে ছাড়লেন, সেটা হয়ে গেল। তারপরে সেটার নাম হচ্ছে হাফলিং। এবং এটা হাফলিং এটাকে বলেছি, এটা হচ্ছে মনে করবেন যে আপনার সামনে একটা আয়না আছে বা হাত আছে, আপনি সেটাকে এরকম করে আপনি 4 থেকে 5বার করলেন। এরকম করে কন্টিনিউ আবার 2বার 3বার রিপিট করবেন। তাহলে এই যে প্রসেসটা আপনি যদি একবার করলেন, দিনে যদি দেখবেন 2বার থেকে এই যে প্রসেসটা যদি 2বার থেকে 3বার আপনারা করতে পারেন, তাহলে এই যে আপনি যেটা বললাম আমি, এটা হচ্ছে মনে করবেন যে হাতের সামনে একটা কাঁচ আছে, সেই কাঁচের মধ্যে আপনি হাওয়ার একটা দেবেন, যেটা শীতকালে হয়, দেখবেন হা করলে হয়, সেরকম একটা প্রেশার করবেন।
তাতে কি এটা অনেক সময় কি হয়, মানে একটু কি হয়, একটু মানে মানে কাশি হতে পারে। যদি কাশি হয় তাহলে আপনারা সেটা আস্তে করবেন। আর এই যে কাশি কি মানে কি কাশি হলে মানে প্রবলেম কিছু হবে না, ঠিক আছে? তা এই জিনিসটা আশা করি আপনারা কিছুটা আমি যে আমার অভিজ্ঞতা থেকে এটা করেছি এবং আমি এখন এটা করে অনেকটা ভালো আছি। আমার চেস্টে পেন হচ্ছিল, সেটা হচ্ছে না, আমার যে কফ উঠেছিল এখন পুরো হয়ে গেছে। তা আপনারা আশা করি এই ভিডিওটা আপনি যদি ভালো লাগে তাহলে বন্ধু বান্ধবদের শেয়ার করুন, তারাও অনেক কিছু জানতে পারবে। কেন এখন মানে বলতে গেলে ঘরে ঘরেই করোনা, 90% লোক এখন করোনাতে, কিন্তু 90% লোক এখন মানে করোনাতে এখন মানে সেই মানে ঘরের মধ্যে আপনার বসে ট্রিটমেন্ট করছে, হোম আইসোলেশনে আছে। তা এইটা যদি করতে পারেন আপনাদের কিন্তু মানে বুকের মধ্যে যে ব্যথা যেগুলো হয়, বা সবথেকে মেন হচ্ছে কফটা আপনার পুরো বেরিয়ে যাবে, এবং আপনার শ্বাসেরও প্রবলেম যদি থাকে একটু সেটাও ভালো হয়ে যাবে। আর সবথেকে মেন যেটা সমস্যা হচ্ছে আপনার বুকটা পুরো একদম পরিষ্কার হয়ে যাবে। তা রাখছি, ধন্যবাদ। আর মানে ভালোভাবে থাকবেন, সাবধানে থাকবেন, ধন্যবাদ, রাখছি, ধন্যবাদ।